আসসালামু আলাইকুম। হ্যালো ভিজিটর, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে আগের অনেক বিষয়ে আমি আলোচনা করছি, মাইক্রোসফট ওয়ার্ড, এমএস ওয়ার্ড, তারপর হচ্ছে হার্ডওয়্যার নিয়ে একটা টিউটোরিয়াল তৈরি করতেছি। এই বিষয় থাকবে কিভাবে আপনি মানে ইন্ডিভিজুয়াল পার্টস কিনে হার্ড ডিস্ক কিনবেন, তারপর মাদারবোর্ড কিনবেন, এসব কিনে মানে বাসায় সেট করতে পারবেন আর আপনাদের টাকা খরচ করে ওই হার্ডওয়্যার দোকানে গিয়ে করতে হবে না। এই টিউটোরিয়ালটা দেখতে পারলে অবশ্যই আপনারা নিজেই কম্পিউটার সমস্যার সমাধান করতে পারেন। পরবর্তী টিপসে একটা টিউটোরিয়াল বানাবো কিভাবে আপনারা নিজেই হার্ডওয়্যারের সমস্যার সমাধান করতে পারবেন। এবং আমি অনেক হার্ডওয়্যার নিয়ে মোটামুটি অভিজ্ঞতা আছে, হার্ডওয়্যার সম্পর্কে, তারপরে কীভাবে হার্ড ডিস্কের সমস্যা হলে আর্টিস্ট পার্টিশন কীভাবে দেবেন, কেন দেবেন, তারপর হচ্ছে কীভাবে ইউটিউব করবেন, এইগুলো মানে বেসিক জিনিসগুলো সবগুলো তুলে ধরবো আমার এই চ্যানেলে SAS টেক। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন যারা ভিজিটর আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করবেন। এবং যদি আমার কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল করতে চান ডিসক্রিপশনে এসব লিঙ্ক দেওয়া থাকবে। আর গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে আপনারা ওখানে অ্যাড হবেন এবং আমি আপনাদের হার্ডওয়্যার সম্পর্কে এই টিউটোরিয়ালটি তুলে ধরবো এবং আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন টিউটোরিয়ালটি। এটা হচ্ছে মাদারবোর্ড, এটা পুরোটা হচ্ছে মাদারবোর্ড। এটা হচ্ছে এটার নাম হচ্ছে, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রসেসর। এই দুটো স্লট হচ্ছে র্যামের জন্য। আর এটা হচ্ছে ভয়েস ব্যাটারি। সাধারণত এটা টাইম, এটা করলে টাইম এবং পাসওয়ার্ড মনে রাখে এটা জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে কুলার, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, দেন এটা হচ্ছে সিডি-রম, এটা হচ্ছে হার্ড ডিস্ক, এটা SATA কেবল, SATA কেবল সেট করতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে র্যামটা বসানোর সিস্টেম হচ্ছে এইভাবে। দেন এভাবে লাগাবেন র্যাম। তারপর কুলার, একটু প্রসেসরটা দেখাই। এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে প্রসেসর লক করে দেবেন। কুলারটা বসাবেন এভাবে। এটা কুলারের কলের,
দেন হার্ড ডিস্কের কেবল এটা একটা হবে পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড লাগাবেন এটা। দেন এটা হচ্ছে হার্ড ডিস্কের বর্তমান হার্ড ডিস্ক লাগানোর জন্য হার্ড ডিস্ক। ওকে, আমরা লাগাবো এটা। লাগাবো ওকে। এখন আরেকটা কেবল আছে, সেটা হচ্ছে এটা মাদারবোর্ডে লাগাতে হবে। হ্যালো, এবার এখানে পাওয়ার কেবল লাগাবেন, পাওয়ার সাপ্লাই। দেন পাওয়ার সাপ্লাই থেকে বড় একটা কট আছে 22 পিনের, এটা লাগাবেন এখানে। দেন আরেকটা কট আছে, এটা 4 তারের, এটা লাগাবেন এখানে। এখানে র্যাম লাগাবেন, এখানে SATA কেবল। এটা থেকে আপনি এটা দুটো থাকবে, একটা সিডি রুমে, একটা হার্ড ডিস্কে লাগানোর জন্য। আবার এখানে একটা কেবল হচ্ছে পাওয়ার সাপ্লাই থেকে যাবে, আর একটা কেবল সিডি রুমে যাবে। এই স্লটগুলো হচ্ছে গ্রাফিক্স কার্ডের আর টিভি কার্ড লাগানোর জন্য। এখানে লাগাবেন ইউএসবি। এখানে ইউএসবি লাগানোর জন্য পোর্ট 4তে থাকবে। এটা হচ্ছে ল্যান ওয়াইফাই এর জন্য। এটা হচ্ছে ব্লুটুথ ইন। এটা হচ্ছে রেকর্ডিং এর জন্য। আর হচ্ছে এগুলো, এটা হচ্ছে ভিজিএ